আসসালামু আলাইকুম। এটা আমাদের লেটেস্ট করা রাখিন ডিসোডের একটা ওয়াটার ফাউন্টেন। এটা আমরা কটেজের সামনে করছি। এটা মূল আমাদের হাইলাইট ছিল যেটা হলো গিয়ে আমাদের লাইটিংটা, পানির কালারটা চেঞ্জ হবে, মানে মূল পানির কালারটাকে আমরা আসলে হাইলাইটস করার চেষ্টা করছি। এটা যে খুব বেশি কস্টিং এর ফাউন্টেন সেটা না, এটা মানে কস্টিংটা যদি আমি বলি একবারে কনস্ট্রাকশন সহ যেটাকে আমরা বলি হয় এই ওয়াটার প্রুফিং ওয়াল, সবকিছু লাইটিং, পাম্প, নজেল টোটাল কমপ্লিট করতে এটা আমাদের 3 লাখ টাকার মতো খরচ হয়েছিল, টাইলস টুলস অল কমপ্লিট করতে। তো পানির হাইটটা আমরা চাইলে এটাকে 20 ফিট হাইটে উঠাইতে পারি, কিন্তু এখন আমরা হাইট এভারেজে আছে 6 ফিট থেকে 7 ফিট পর্যন্ত। তো পাম্প ইউজ করছি আমরা একটা চায়না ব্র্যান্ডের, আর নজলগুলো আমরা নিজেরাই লোকাল মেড করছি এটারে। তো মোটামুটি একটা কটেজের সামনে খুবই সুন্দর ফাউন্টেনটা, বিশেষ করে কালারটা, লাইটিংটা, পানির ভিতরে যে লাইটিংটা হয় এটা আমাদের মোট হাইলাইট। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।